জলের সঙ্গে রং যখন প্রথমবার মিলেমিশে যায়, সেই মুহূর্তেই জন্ম হয় এক জাদুর। এ শুধু আঁকা নয়, এ যেন রং আর জলের মধ্যে এক নীরব কথোপকথন। আজ আমরা ডুব দেব সেই জগতে, যেখানে প্রতিটি তুলির ছোঁয়া নিয়ে আসে নতুন অনুভূতি। একটি সাদা কাগজ, সাধারণ, নীরব, কিন্তু শিল্পীর হাতে এসে এই সাদা কাগজটাই হয়ে ওঠে অসীম সম্ভাবনার দরজা। জলের ওপর রং মিশে ধীরে ধীরে ছড়িয়ে পড়ে, যেন মেঘের ভেতর জন্ম নিচ্ছে নতুন গল্প। কাগজ রং টেনে নেয়, আবার ফিরিয়ে দেয় অন্য এক আলো। এভাবেই শুরু হয় সৃষ্টি। ওয়াটার কালারের এই সৌন্দর্য তার অনিশ্চয়তায়। রং ঠিক কোন পথে বইবে, কোথায় মিলবে, কোথায় ভেঙে যাবে, সবই যেন কাগজ আর জলের নিজের ইচ্ছা। শিল্পী শুধু সঙ্গ দেয়, তাদের পাশে থেকে আলতোভাবে পথ দেখায়। এই কারণেই জল রঙে আঁকা প্রতিটি ছবি একেবারেই আলাদা, একেবারেই জীবন্ত। এক ফোঁটা রং যখন জলে পড়ে, মুহূর্তেই ছড়িয়ে যায় চারিদিকে। ঠিক যেমন জীবনের মতো, আমরা যতই আটকাতে চাই, অনুভূতি, স্মৃতি, স্বপ্ন সবই নিজের পথ খুঁজে নেয়। ওয়াটার কালার সেই শিক্ষাই দেয়, ছাড়তে শেখো, মিশতে শেখো, তবেই তো তৈরি হবে সুন্দর। একটা আকাশ আঁকতে গেলে নীলের ভিতরে লুকিয়ে থাকে হাজার রঙের গল্প। হালকা নীল, গাঢ় নীল, রোদের হলুদ ছোঁয়া, সব মিলিয়ে তৈরি হয় আকাশের শান্ত সুর। একটি গাছ আঁকলে তার পাতায় জলের ফোঁটা যেমন প্রকৃতির শ্বাস, একটি রাস্তা আঁকলে তাতে লুকিয়ে থাকে অজানা পথের যাত্রা। ওয়াটার কালার আমাদের সেটাই শেখায়, জীবনকে চোখে দেখা না, মনের অনুভব করে আঁকা। শিল্পীর হাত যতটা কাজ করে, তার থেকে বেশি কাজ করে ধৈর্য। এক একটা স্তর শুকায়, তারপর নতুন স্তর যোগ হয়। ঠিক সময়, ঠিক পরিমাণ পানি, ঠিক নতুন নরম তুলির স্পর্শ, তারপরেই ফুটে ওঠে আসল সৌন্দর্য। এই অপেক্ষাই শেখায়, ধৈর্য মানেই শিল্পের প্রাণ। জল রং কখনো খুব স্পষ্ট নয়, কখনো খুব ধারালোও নয়, বরং সব কিছুর মাঝে থাকে একটা নরম ভাব, এক ধরনের কোমলতা। মনে হয় রঙগুলো শ্বাস নিচ্ছে, জল ধীরে ধীরে বয়ে যাচ্ছে, আর ছবি নিজেই নিজের গল্প বলছে। এই নরম ভাবই দেয় শান্তি, আর এই শান্তি শিল্পের শক্তি। শেষে আমরা যা পাই, তা শুধু একটা ছবি নয়, এ যেন মনের ভিতরে অন্য এক জগৎ। জল রং আর আলোর তাদের মিলনেই জন্ম নেয় নতুন বাস্তবতা। জল রং তাই আমাদের শেখায়, জীবনেও সব কিছু শক্ত করে ধরে রাখা যায় না। কিছু জিনিসকে ছেড়ে দিতে হয়, আবার কিছু মুহূর্তকে জলের মতো বয়ে যেতে দিতে হয়। তবেই তৈরি হয় সৌন্দর্য, তবেই তৈরি হয় শিল্প, এই রঙের জলে, এই জীবনের ক্যানভাসে।